আমাদের হেলিকপ্টারের মধ্যেই হচ্ছে ব্যাগ রেখে যায়। ব্যাগটা খুলে দেখেন আপনাদের সবকিছু ঠিক আছে কিনা। এর আগে হচ্ছে আমাদের একজন যাত্রী হচ্ছে জমজমের পানি রেখে গেছিল, সেই জমজমের পানি আমরা হচ্ছে রিটার্ন দিছি করে। প্রবাসী হেলিকপ্টারে সবসময় ভালো সার্ভিস দেয়, ইনশাল্লাহ আশা করি ভালো সার্ভিস দিবে আশা করি। আমরা হচ্ছে আজকে একটা ব্যাগ ডেলিভারি দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের গত শুক্রবারে একটা ফ্লাইট ছিল হেলিকপ্টারে ঢাকা থেকে হচ্ছে কুমিল্লা। তো সেখানে আমাদের হেলিকপ্টারের মধ্যেই হচ্ছে ব্যাগ রেখে যায় মাইনুদ্দিন ভাই, উনি সৌদি প্রবাসী। তো আজকে ওনার ব্যাগটি নেওয়ার জন্য ওনার ভাতিজা রুবেলকে পাঠিয়েছেন। আমরা একটু রুবেলকে ব্যাগটা হ্যান্ড ওভার করতেছি। ব্যাগটা দেন। রুবেল, ব্যাগটা খুলে দেখেন আপনাদের সব কিছু ঠিক আছে কিনা। জি ইনশাল্লাহ সবই ঠিক আছে। সব ঠিক আছে? ইনশাল্লাহ সব ঠিক আছে। আবার ভালো মতো চেক করে দেন। জি ইনশাল্লাহ সবই ঠিক আছে, আল্লাহর রহমতে। আপনাদের এটা খোলাও হয়নি, আপনাদের এটা যেমনি ছিল ঠিক অমনি এনে এখানে রাখা হয়েছে। আপনাদের এটা যদি পুরো ব্যাগে স্বর্ণ থাকতো, এটা আপনার কোনো ইয়ে ছিল না, আপনাদের আমানত জিনিস। আমাদের যাত্রী যারাই হোক, এর আগে হচ্ছে আমাদের একজন যাত্রী হচ্ছে জমজমের পানি রেখে গেছিল, সেই জমজমের পানি আমরা হচ্ছে রিটার্ন দিছি করে। সব কিছু আমাদের কাছে আমানত থাকে। এটা পাওয়ার পর আপনার অনুভূতি কি বসে বলেন তো? আমার প্রবাসী হেলিকপ্টার নিয়ে প্রবাসী হেলিকপ্টার ইনশাল্লাহ ভালো সার্ভিস, ভালো আছে। যে কোনো জিনিস রাইখা চাইলে জিনিসটা পাওয়া যায়, ঠিক আছে। আর যে সময় ফোন দিয়েছি এই সময় ফোনটা ধরছে, রিসিভ করছি, কথা বলছে, হ্যাবের সাথে কথা বলছি, খুব ভালো, ইনশাল্লাহ ভালো আছে। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, এটা কথা। আমাদের মানে সেবাটা আপনাদের ওখানে হেলিকপ্টার থেকে শুরু করে হেলিকপ্টার পরবর্তী যে আজকে পর্যন্ত আপনার হচ্ছে ব্যাগ, আপনার হচ্ছে আজকে তো হলো মঙ্গলবার, জি শুক্রবার থেকে মঙ্গলবার পর্যন্ত এই ব্যাগটা যে আপনাদের হারায় গেছে, এটা কিন্তু আপনারা আমাদেরকে বলেন না, আমরাই কিন্তু আপনাদেরকে ফোন দিয়ে বলছি যে আপনাদের আপনারা বলছিলেন, ঠিক আছে। এটা আমার সাথে বলছিল ব্যাগটা রইসা রাইখা গেছে, যে পরবর্তীটা ওইটা আপনারা ফোন করছেন, ফোন করে বলছেন, তারপরে সাথে আমাকে পাঠাইছে ঢাকা সামানটা নেওয়ার জন্য, ঠিক আছে। ওখানে ইনশাল্লাহ আমি ব্যাগও পাইছি, আমার সামানও পাইছি, বুঝি ইনশাল্লাহ। প্রবাসী হেলিকপ্টারে সবসময় ভালো সার্ভিস দেয়, ইনশাল্লাহ আশা করি ভালো সার্ভিস দিবে আশা করি। থ্যাংক ইউ। থ্যাংক ইউ। সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।